আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিও প্রথমে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আশা করি আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। এটা ছিল আগের রাতে ভিডিও, একটু অনেক রাত হয়ে গেছে, এখন বলতেছে আমাকে একটু ডিম ভেজে দাও, আমি গরম গরম ডিম ভাজি দিয়ে ভাত খাবো। পরে যে ঝাল দিয়ে ধনেপাতা পেঁয়াজ মরিচ দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মেখে ডিম ভাজতেছি। দুই টোনাটুনি জন্য ডিম ভেজে নিলাম। উনি শুধু একা খাবে না, কিন্তু আমিও খাবো, নাম হচ্ছে ওনার, কিন্তু দুজনেই খাবো। ভালো করে ভেজে নিচ্ছি ডিম। আর রাতের বেলা একটু হালকা খাবার খেতে ভালো লাগে। আর সবাই দুঃখিত, আমার মেয়ে আছে খেলতেছে, আইসা ডাকতেছে আর বয়স দিচ্ছে আমি। এই যে ওর বাবা খাচ্ছে, এখন ভাত দিলাম, বলতেছে গরম গরম ভাত আর ডিম ভাজি। রাতের বেলা ওইটুকুই এনাফ। আর এদিকে দুপুরের জন্য পরের দিন সকাল দুপুরে ভিডিও ওটা করা ছিল, আর এটা ভাবলাম যে দুইটা মিক্স করে দেই একটু। মাছগুলো বের করে নিলাম, আর ফ্রিজে রাখা ফ্রোজেন করা কপি ছিল, ফুলকপি। আমি বেশি করে নিয়ে আসলে সবজি কি ফ্রিজে রেখে দিই, দেখা যায় অনেক সময় বাজার করতে পারে না ওর বাবা, তখন ওইটা দিয়ে চালানো যায়। আর এর জন্য ফ্রিজে রাখা ফুলকপিটা ফ্রোজিং করা ফুলকপি রান্না করবো মাছ দিয়ে। আর এই দেখেন আমার পেঁয়াজ রসুন সব দিকে শেষ, আর ভাবতেছি সব জিনিসের এত দাম, আর পেঁয়াজের দামের কথাই নেই, পেঁয়াজ দাম বাড়ায়। দেখেন আমি কি পদ্ধতিতে রান্না করি, ভাবতেছি আস্তে আস্তে পেঁয়াজ ছাড়াই রান্না করব, তবু এত দাম দিয়ে পেঁয়াজ কিনে খাবো না, পেঁয়াজ ছাড়াও তরকারি অনেক মজা লাগে। আর এই যে মামা তেন দুষ্টামি করতেছে, রান্না করতেছি, ভাজা কাটা চামচ যা পারতেছে নিয়ে এসে খেলা করতেছে এখানে। আবার রান্না করতে গেলাম, মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভাবতেছি ভেজে রান্না করব। ভালো করে মশলা মাখিয়ে নিলাম, কড়া গরম হচ্ছে, তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজের যে দাম বাড়ছে, আসলে পেঁয়াজ ছাড়া খাওয়াটাই ভালো, পেঁয়াজে কিন্তু স্বাদটা বাড়ায়। কি পেঁয়াজ ছাড়া রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। শুধু পেঁয়াজ দিলেই যে রান্না ভালো হবে তা কিছু না, আস্তে আস্তে আমার মতো করে পেঁয়াজ ছাড়া খাবেন, দেখবেন তরকারি বেশি ভালো লাগবে। কারণ দামে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের, দেখেন আমি আজকে একটা পেঁয়াজ দিয়ে রান্না করতেছি। মধ্যবিত্ত মানুষদের আসলেই মানে প্রতিদিন চলাটাই অনেক কষ্ট। সব জিনিসের যেভাবে দাম বাড়তেছে, যে পেঁয়াজ ছিল কয়েকদিন আগেও 100-150, এখন তার 200-র উপরে চলে গেছে। আমরা 100 টাকা দিয়ে পেঁয়াজ কেনাটাই টাপ, সেখানে আবার 200-র উপরে, তাহলে বুঝেন। এই যে আর ফুলকপির ডাঁটি ছিল, ভালো করে মশলাগুলো কষিয়ে দিয়ে দিলাম কপি ফ্রোজিং। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেলে একটু করে ঝোল দিয়ে দেব। আর এটা ফ্রিজেরটা, তো ফ্রিজেরটা বের করার সাথে সাথে রান্না করলে ওটা একটু, আর অনেকক্ষণ যদি রেখে দিয়ে রান্না করেন তাহলে আর খেতে ভালো লাগবে না। আর যেহেতু বাবুকে খাওয়াবো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে নিই, অনেকগুলো কাঁচামরিচ দিয়ে নিলাম, মাছ দিয়ে নিলাম, আর সামান্য একটু ঝোল দিয়েছি। এখন একটু ভাজা জিরে গুঁড়ো দিব, যেহেতু এই যে আমার রান্নাটা শেষ। আর রান্নাটা কেমন হলো, সম্পূর্ণ ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও একটু ভালো লাগলে থাকলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। যারা তখন ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।